এই হলো শরতের আকাশ। পশ্চিম আকাশ। একটু নদীর পাড়ের দিকে যাই। আসেন শরতের সাথে পরিচিত হই। শরতের যেমন বিখ্যাত কাশফুল, তেমন শরতের জন্য বা শরৎকে নিয়ে আকাশের বিচিত্রতার কথাও কোথাও কোথাও লেখা আছে। এই মেঘ, এই বৃষ্টি, আকাশের রঙের খেলা, এগুলো সবই শরৎকে নিয়ে। শরৎ সম্ভবত সবচাইতে রহস্যজনক ঋতু। শরতের সাথে নদীর পানি বাড়ার কোনো কানেকশন আছে কিনা সেটি কোনো স্টাডি আমার কাছে নেই। তবুও কাল এখান দিয়ে হেঁটে গেছি, এত পানি ছিল না নদীতে। আজকে যেন পানিতে থই থই। আর আকাশটা একটু দেখাই। আমি সামনের দিকটায় যাবার চেষ্টা করব। এখান থেকে ওই দূরে এটি যমুনা সেতু। পার ধরে হাঁটতে আমার বরাবরই বেশ ভালো লাগে এবং আমি আমার অবসর সময়টায় এখানে ঘুরে বেড়াতে চেষ্টা করি। প্রকৃতির নিবিড় সান্নিধ্য আমাকে এতটাই মুগ্ধ করে, প্রকৃতিকে মনে হয় আমার প্রেমিকার মতো। প্রকৃতিকে মনে হয় আমার মায়ের মতো, যার সান্নিধ্যে এলে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ শিহরিত হই, বিভিন্ন আবেগ স্পর্শ করে। আমি জানি মানুষের ভালো লাগার কিছু জায়গা থাকে যেগুলো মানুষের নিতান্ত ব্যক্তিগত। আমি আমার এই ব্যক্তিগত বিষয়গুলো বলছি। এখানে কদিন আগেও শুকনো ছিল, বর্ষায় ভরে গেছে। আর এ পার্টিতে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে।
আকাশের এত রং আছে, শরৎ না এলে বোঝা যায় না। আকাশের হাতে আছে এক রাশ নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তুটিনীর পায়ে মৃদু ছন্দ। পার ধরে হেঁটে যাচ্ছি। নদীর যে তাণ্ডব, নদীর যে ক্ষমতা, সেটি কোনো প্রমত্ত নদীকে না দেখলে বোঝা যায় না। এবং যমুনা সেরকমই এক প্রমত্ত নদী। এক স্রোতস্বিনী, এদিকটায় শরতের আকাশে মেঘের লুকোচুরি। দূর থেকে কোনো তক্ষকের ডাক ভেসে আসছে। যমুনা সেতুর বেশ কাছাকাছি একটি জায়গায় পৌঁছে গেছি। বোধহয় আর 1-2 কিলোমিটার গেলেই এই একটা প্রান্তে পৌঁছে যাওয়া যাবে। যা হোক, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। চলেন স্রোতের শব্দ শুনি।
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। শুধু থাকে অন্ধকার মুখোমুখি বসিবার।